নভেম্বর মাসের এই শীতে সুইডেনে বসে আসলে তেমন কিছু করার থাকে না, কিন্তু বাইকে দেখা যাচ্ছে হেভি ফর্মে আছে, বহুত ফুর্তিতে। ঘটনাটা কি? বেয়াদবি না নিলে একটা কথা জিজ্ঞেস করতাম, আপনি কি করেন এইসব? টিকটক ভিডিও বানাই। টিকটক? টিকটক টিকটক? টিকটক টিকটক এইসব টক জাল তো আমরা বুঝি না রে ভাই। আমরা জানি আপনি আমাদের রান্না শেখাবেন। আচ্ছা, বেশি ঝামেলার তো দরকার নাই, হাতে আছে এটা দিয়ে কিছু কর, কাপ দিয়ে কিছু করে দেন। তাহলে একটা কাজ করি, এই কাপ দিয়া তো আমরা ধরেন কফি খাই, চা খাই, আরো কত কিছু খাই, তাই না? তাহলে আজকে কাপ দিয়ে একটা কেক বানাই দেই, চকলেট কেক। 1 মিনিটে মিক্রোওয়েভ ওভেন, 1 মিনিটে হবে। আপনি পারবেন? অবশ্যই পারবো, কেন পারবো না? এটা একটা কথা। মনে হচ্ছে সাবাস। তাহলে শুরু করি। আচ্ছা করেন। এই ইনগ্রেডিয়েন্টস গুলো এখানে রাখো, এই জায়গায় সামনে। ভাইজানে দেখি মাথায় হাত। কি এলো এটা? সর্বনাশ। তো ওস্তাদের থেকে তো আমি শিখছি, ঠিক উনি তো এইভাবেই শিখাইছে, কিন্তু আমার মনে হয় বেকিং পাউডারটা একটু বেশি পড়ছে। বেকিং পাউডার যে পরিমাণ দিচ্ছি তার থেকে অর্ধেক কম দিলেই জিনিস একদম পারফেক্ট হইতো আমার মনে হয়। তারপর আমরা দেখি, নাকি? হ্যাঁ, বলি কি আরেকবার একটু চেষ্টা করেন। না না না, যেটা আছে এটাই দেখি, যা হয়েছে তাই দেখি না। আসলে কিন্তু জিনিস খারাপ হয় না, ঠিক আছে? হ্যাঁ, এই যে আরো উপরের থেকে ধরলে যে একদম ক্লোজ ইয়েতে, এই যে কেক কিন্তু হয়ে গেছে আমার মনে হয়। তবে বেকিং পাউডারটা একটু কম দিলে, এই যে খারাপ না, নাকি? এই যে জিনিস কিন্তু খারাপ হয়নি। ঠিক আছে। ঘোড়া ডিম পড়তেই চায় না, দেখ।
জিজ্ঞেস করবা কি ভাই অবস্থা, মুখে আস্তে আস্তে আমার মুখের দ্বারা আইসা পরে স্ক্রিনশট করবা, জিজ্ঞেস করবা কি ভাই কি বানাইলেন। কিছু একটা মানে তুমি স্ট্রেসে তৈরি, তোমার মধ্যে প্রচন্ড স্ট্রেস তৈরি হয়,